হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। খুব খিদে পেয়ে গেছে, বেশি কথা না বলে খাওয়াটা শুরু করি। তো আজকের মেনু আছে, এখানে আছে কুলপো শাক। এই দেখো কুলপো শাক, এটা নাকি খাওয়া খুব ভালো, তো মা দিয়েছে। এখানে আছে কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা তরকারি, চিংড়ি দিয়ে, এই দেখো ছোট ছোট চিংড়ি দিয়ে পুঁই ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, রুই মাছ মনে হয় এটা, রুই মাছের ফুলকপি দিয়ে ঝোল। আমার না ফুলকপি খেতে খুব ভালো লাগে, তো এখানে ফুলকপি দিয়ে ঝোল হয়েছে। আর এখানে হয়েছে চিংড়ি মাছের মানে তরকারিতে যে চিংড়ি মাছ দিয়েছে না, ওই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছে সেই রসুন দিয়ে, যেটা আমার খুব ভালো লাগে। আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, যখনই চিংড়ি মাছের কোনো তরকারি হয় তখন মা মাথাগুলো না ফেলে না, এরকমভাবে বেটে রেখে দেয়, ওটাকেও একটা মানে বাটা করে নেয় যাতে ওটা দিয়েও ভাত খাওয়া যায়। তো বেশ ভালো লাগে, ওটা আমার খুব ভালো লাগে খেতে। তো এখানে পাতি লেবু নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে 4টে কাঁচা লঙ্কা আছে গাছের। তো চলো, প্রচণ্ড ঝাল কিন্তু, আজকে সবগুলো খাবো। তো প্রথমে আমি খাবো এখানটায় চিংড়ি মাছের মাথাটা। তো চলো এখন খাওয়া শুরু করছি। তার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন খাওয়া শুরু করি। চিংড়ি মাছের মাথাটা খাবো ভাত দিয়ে মাখিয়ে, তার সাথে একটু পাতি লেবুও নিয়ে নেবো। আচ্ছা, আমি বাটিটা তাহলে নামিয়ে নিয়ে এবারে। একটা লঙ্কা কিন্তু খাওয়া হয়ে গেছে, এখনো 3টে লঙ্কা আছে। ভালো ঝাল আছে কিন্তু। এটা কুলপো শাক, এটা ভাতে মাখাবো না, এটা আমি শুধু খেয়ে নেবো। কি বাজে খেতে কুলপো শাকটা, আমার একদম ভালো লাগে না কুলপো শাক খেতে। তো চলো এবারে খাই পুঁই শাকের ঘন্ট।
দুটো লঙ্কা কিন্তু খাওয়া হয়ে গেছে, এখনো দুটো আছে। তো চলো এবার খাবো মাছের ঝোল। দুপুরবেলা রুই মাছের মাথা নিয়ে বসে পড়েছি। এই দেখো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এই ফুলকপি, এখানে আমি আলু নেবো 2 পিস। আচ্ছা একটু ঝোল নেবো, অনেকটা ঝোল দিয়ে দিয়েছে। আমি না বেশি ঝোল খেতে পছন্দ করি না, একটু মাখা মাখা খেতে যেন বেশি ভালো লাগে। ভাতটা মাখিয়ে নিয়ে লেবু দিই। তো চলো এখনো তো দুটো কাঁচা লঙ্কা আছে, এই দেখো দুটো কাঁচা লঙ্কা এখনো, দুটো খাওয়া হয়ে গেছে। এটা না ভাতে ভালো করে মলে নিই, মানে এতক্ষণ তো কামড়ে কামড়ে খেয়ে নিয়েছি, এবারে ভাতে ভালো করে মাখিয়ে খাবো। মাছের মাথাটা কেমন বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। কাঁচা লঙ্কাটা ভালো করে ভাতের সাথে মাখিয়ে নিয়েছি, এবারে না ভাতে যেন একটা কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে। তো চলো পাতি লেবুটাও দিয়ে দিয়েছি, এবার খাই। ফুলকপি দিয়ে একদম মাছের ঝোল। প্রথম গালেই কাঁচা লঙ্কাটা পড়ে গেছে। এবারে মাছটা খাই। তোমরা একজনকে কমেন্ট করেছো, দিদি তুমি বাঁ হাতে খাও কেন? আমি তো ডান হাতেই খাই, বাঁ হাতে আমি একদমই খাই না। আসলে ক্যামেরাতে ওরকম যে কেন লাগে আমি বুঝতে পারি না। আমরা ডান হাতেই খাই, কিন্তু ক্যামেরাতে দেখায় যেন বাঁ হাতে খাচ্ছি। আমার না মাছের থেকে তো মাছের কাঁটা খেতে খুব ভালো লাগে। তো মাথা নিয়ে যখন আমি বসি, এটা তো ছোট, যখন বড় বড় মাছের মাথা নিয়ে বসি না, আমার অনেকক্ষণ খেতে লেগে যায়। এই কাঁটাগুলো একদম চিবিয়ে চিবিয়ে একদম গুঁড়ো করে দিই।
অনেকে আমি দেখেছি, অনেকে নয়, প্রায় সবাই মাছ খেয়ে মাছের কাঁটাটা কিন্তু এমনি ফেলেই দেয়। আমার না ভীষণ কষ্ট হয় দেখলে, আমি মাছের কাঁটাটা ফেলা একদম দেখতে পারি না। বাড়িতে নয় ঠিক আছে, খেয়ে নিই, কিন্তু বাইরে ঘাটে গেলে তো যখন দেখি যে সবাই হচ্ছে কাঁটাগুলো ফেলে দেয়, আমার না খুব কষ্ট হয়। আমি কিন্তু একদম ফেলতে পারি না, আমি যেখানেই যাই মাছ খেলে মাছের কাঁটাটা আমি চিবাবই। ভাত তো খেয়ে নিয়েছি, এবার খাবো মাছের কাঁটা। তো বন্ধুরা, ভাত তো খাওয়া হয়ে গেছে, মাছের কাঁটাও খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, সব খেয়ে নিয়েছি, এই দেখো সব ভাত খেয়ে নিয়েছি। তো চলো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু যা যা কমেন্ট করো না, আমি কিন্তু তোমাদের সবার কমেন্ট কিন্তু সব পড়ি, জানো, আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা অনেকে আমার চোখের নিয়ে কমেন্ট করো, অনেকে অনেক কিছু নিয়ে কমেন্ট করো, আমি সব পড়ি। তোমরা এভাবে কমেন্ট করতে থাকো, আমার পাশে থেকো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।